নমস্কার, মাদার কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত, শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য তাই আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ তৈরি করব মেয়োনিজ। মেয়োনিজটা কিন্তু আসলে অনেক মজার একটা খাবার, কম উপকরণ এবং কম সময়ে এটা তৈরি করা যায়। আমি যেভাবে তৈরি করে থাকি আর কি সেভাবেই সবার সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়েছি প্রথম একটা মিক্সচার বোল আর নিয়েছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, আর যদি ফ্রিজে থাকে তাহলে এটাকে 15 থেকে 20 মিনিট আগে বের করে রাখতে হবে। প্রথমে আমি ডিমটাকে ভেঙে দিয়ে দিচ্ছি বোলের মধ্যে। এখানে আমি একটা ডিমের পরিমাণ দেখায় দিচ্ছি সবাইকে। 2টা ডিম দিলে দ্বিগুণ, 3টা ডিম দিলে 3 গুণ, যেভাবে যে করবে সেইভাবে মাপের পরিমাণ হবে। দিয়ে দিলাম 1 চামচ চিনি ডিমের সাথে, 1 চামচ গোলমরিচের গুঁড়া, গোলমরিচটা দিলেও হয় না দিলেও হয়, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস এটা, আর দিয়ে দেব এখানে, দেখলে বোঝা যাচ্ছে এটা ভিনেগার, বাজার থেকে কিনে আনা, এটা সাদা ভিনেগার। ভিনেগারের 1 চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি, আমি নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ তেল। এই তেলটার কিছু অংশ দেব আর 1 মিনিটের মতো ব্লেন্ড করব। এইভাবে আমি এটাকে 8 থেকে 10 বার আমি তেলটাকে দিয়েছি আর ব্লেন্ড করেছি। 1 মিনিট ব্লেন্ড করতে হবে। 1 মিনিট করে ব্লেন্ড করেছি, আবার দিয়ে দিচ্ছি কিছু অংশ তেল। এইভাবে আমি বললাম 8 থেকে 10 বার আমি দিয়েছি আর করেছি। এইবার হয়ে গেল শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে ঘনত্ব হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে। এইবার আমি দিয়ে দেব তেলের যে পরিমাণ ছিল সবটুকু তেল দিয়ে আমি এটাকে 1 মিনিটের মতো ব্লেন্ড করে নেব। তো একদমই রেডি হয়ে গেছে আমার মেয়োনিজ। এটা কিন্তু অনেক কম সময়ে তৈরি হলো। হয়তো সবাই ভাবছে এত অল্প সময়, হ্যাঁ, এটা অবশ্যই এত অল্প সময় সম্ভব হয়। তো যে আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা কিন্তু বাজার থেকে কিনে আনা মেয়োনিজের থেকে কোনো অংশে টেস্ট কম না। তো একবার হলো এভাবে ট্রাই করে খেয়ে দেখো যে বাজার থেকে কিনে আনা মেয়োনিজের থেকে কোনো অংশে স্বাদটা কম কিনা, এবং কম উপকরণ কম সময়ে কত সুন্দরভাবে তৈরি করা যায়। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্ত।